হাই বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও। এই গাড়িটা হচ্ছে sonlika 745 DI। এই জমিটা এখন চষা হবে। এই গাড়িটাতে এই দেখুন একটা চাষ দেওয়া কমপ্লিট হলো। এরপর গম বোনা হচ্ছে। গম বোনার পরে আর একটা চাষ দিয়ে মই দিয়ে দেবো, তাহলে হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে। জমি চষা এবার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বাড়ি যাব।